সত্যি ভালোবাসো আমায়? সত্যি তিন সত্যি? তবে দাও না আমায় উড়িয়ে নীল আকাশে ঘুড়ির মতো, ভাসিয়ে নীল নদীতে ডিঙির মতো, ছুটিয়ে সবুজ মাঠে ঘোড়ার মতো। সত্যি বিশ্বাস করো আমায়? সত্যি তিন সত্যি? তবে ঠিক যেন ঘুড়ি পেঁচাতে লাটাই, ডিঙি বাঁধতে খুঁট, আর ঘোড়া ছোটানোর লাগাম সবই তোমার কাছে। সবকিছু দেবে আমায়? সত্যি তিন সত্যি? দাও তবে হাওয়া বাওয়া খোলা জানালা, একখণ্ড বেড়া ভাঙা খোলা জমি, আর বেশ কিছুটা সময় শুধু আমার নিজের জন্য। ইস, দেখো তো কত কি নিলাম তোমার কাছে, আমারও যে কিছু দেওয়ার আছে, নয় তো সে যে তেমন দামি, কেবল কায় মন বাক্যে তোমার হলাম আমি। সত্যি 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 তিন সত্যি। শোনা, তুই আমি দূরে আছি অনেকটা, ইচ্ছে হলেই তোকে দেখতে পাই না, শুনতে পাই না, শুতেও পাই না। কিন্তু জানিস, তোর চুপ কথারাও আমার কাছে রূপকথার গল্প হয়ে ওঠে। আমি সারা দিন গল্পের জালে জড়িয়ে থাকি, আর তোকে দেখি শুনি আর ছুঁই। সারা দিন তো কত মানুষের সাথে মুখ চলে, কিন্তু একটা আঁচড়ও পড়ে না মনের দেওয়ালে। পড়বে কি করে? দেওয়ালে তোর চুপ কথারা পদ্য লিখে গেছে যে, সে মোছার সাধ্য যে নেই আমার। শোনা, একটা নীল রাতে তোকে নিয়ে সবুজ ঘাসে বসবো, নির্জনতা উপভোগ করব তোর শ্বাস প্রশ্বাসের শব্দ গুনে, আর তার গভীরতা মেপে সেই শ্বাস প্রশ্বাসের তালে ছন্দে লয়ে আমার জীবনের গান বাঁধা হবে যে। জানিস, আমি আজ আমাদের দুজনের জন্য দেড়খানা খাটের বায়না করে এলাম, তুই তাতে শুয়ে থাকবি চোখ বুঝে, আর আমি পাশ ফিরে শুয়ে শুধু তোকে দেখব। তোর চোখের তারা কি স্বপ্ন দেখে জানার ভারী ইচ্ছে যে আমার। তুই যে আমার মনের ছবি শোনা, ওই ছবিতে ধুলো পড়তে দেব না আমি, যত্ন করে আগলে রাখব। তোকে একটু দূরে দাঁড়িয়ে দেখতে বুঝতে আমার ভারী ভালো লাগে, তোর সব রঙের ভিন্ন ভিন্ন কথা আছে, আর সেই কথা পড়তে পড়তে আমি নিজেও রঙিন হয়ে উঠি। আমার তো বেশি কিছু নেই দেওয়ার মতো, তা যতটুকু আছে সবটাই তোকে দিলাম, ভালোবাসা বলে গ্রহণ করিস? ইতি, তুই যে বলিস ভালোবাসাহীন সৌরভ আমার কাছে সৌরভহীন ফুলের মতো।